দূরে অশোক তলায় পুতির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে, তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে কোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লুটোপুটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে। দেখতে যে পায় মন যেন নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া, সেদিন গেল ছেড়ে, আমার পথ নিলকে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে? আমার এলো গুরু মশাই, মন সদা যার চলে, যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়? কও তো আমায় ভাই, তোমার গুরু মশাই নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি, তোমার বুকের একতারাটি তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারে মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময়। ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি। ওরই সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ঝুঁটি। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে? এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো? ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া, তোমার তালা ভাঙার পাঠ। আর কিছু না চাই, যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো? দ্বারের আগল ধরে নাচো বাউল আমারই এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ও বন্ধু আমার, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে।
আকাশের যত তারা চেয়ে রয় নিমেষ হারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝিবা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার। মঞ্চে আসবেন দীপা ঘোষ মল্লিক। কবি মল্লিকা সেনগুপ্তের কবিতা এবার বলবেন দীপা ঘোষ মল্লিক। মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। নারী হয়েও জ্যোতিষী, রাগ করলেন পতিশ্রী। নবরত্ন সভার ধন, বরাহ আর মিহির পণ। নারী যদি ঘরেই শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। ঘরের আব্রু বাঁচাতে খনায় রাখি খাঁচাতে। খাঁচা যদি ভাঙতে চাও, ইষ্ট নামের গান গাও। যেই গিয়েছে রাজসভা, কেটে নিলাম পাপ জিহ্বা। যে মেয়েদের বাড়বে বার, তাদের হবেই হবে ছাপ। কি সুন্দর একটা দেশে বড় হচ্ছিলাম। সমুদ্রটা সবুজ আর আকাশ নীল গ্রাম। তুঙ্গে ছিল বৃহস্পতি, আকাশ হাতের তালু। রাহু এবং কেতুর ভয়ে চাঁদ সেখানে ঢালু। চাঁদের আলোয় তার সঙ্গে প্রথম শিহরণ। জলে ভাসানো বাংলা ছেলে, মিহির তরুবন। আয়ুর রেখা গুনতে তার ভুল করেছে পিতা। আসলে তার পরমায়ু 100 পারমিতা। পুতুল পেয়ে সেই আমার পুতুল খেলা এলো। কখন যেন পুতুল ক্রমে প্রেমিক হয়ে গেল। না হয় সে বয়সে ছোট, না হয় আমি বড়। তাই বলে কি ভালোবাসা আটকে থাকে বলো? ভালোবাসার মিহির ক্রমে জ্যোতিষ শিখে নিল। গুরুমশাই বুড়ো হলেন, মিহির যুবক ছিল। সিংহলের মায়ার টান কাটাতে চাইছে। মন পড়েছে মাটির টানে, বাংলাদেশের ঘাসে। বাংলাদেশ এলাম, তার বাপ পিতে মোর ঠাঁই। অনেক জল ঘোলার শেষে সংসারে পাক খাই। পুঁথি আমার উঠল করে বচন এবং শ্লোকে। চাষা ভূষার বাংলাদেশে বচন পড়ে লোকে। বাতাস সেই বচন নিয়ে
গেল রাজার কাছে, স্বামী শ্বশুর শিখে থাকে, রাজা বকেন পাছে। মেয়ে মানুষ বচন লেখে, জ্যোতিষ কোণে ভালো, ওকে আমার সামনে আনো, মুখে ফেলবো আলো। রাজার কথা শুনে মিহির বড়ই চমকান, কি করে ওই উচ্চ পাখা হলো পঞ্চকান। বউটা বড় বেহায়াত, মিহির শুনে রাগ, জ্যান্ত আগুন ঘরের মাঝে, এখনই ওকে ঢাক। কোন বাদারে কি শিখেছে জানে না সহবত, বাংলা বধূর মুখ কি দেখে সভার পঞ্চঘট। বরাহ বড় ক্রুদ্ধ হন, রাজ জ্যোতিষী তিনি, তাঁরই ঘরের আব্রু নিয়ে এমন ছিনিমিনি। বলেন, শোনো বৌমা, তুমি রাজাকে বলে দাও, জ্যোতিষ কিছু জানো না, শুধু প্রবাদ আওড়া। আর না যেন দেখি তোমার জ্যোতিষ চর্চাকে। এখন থেকে তোমার কাজ বেগুন আলু ভাতে। ওগো বঙ্গদেশ, তোমার বাহুতে মাথা রেখে আশ্রয় খুঁজেছি এতদিন, কেন যে আমাকে শুধু ঘোমটায় ঢেকে রাখো বুঝতে পারি না আজও। সিংহাল সূর্যের নিচে হেঁটে বেড়াতাম আমি, শির দ্বারা সোজা রেখে। সে দেশের ঘাস মাটি সমুদ্র মানুষ কেউ মেয়ে বলে হেলা করত না। এই সভ্য বঙ্গদেশে নারীর মুখশ্রী বড় পরাধীন, ঠুনকো ভঙ্গু বড় অসহায়। আমার মুখের বুলি, আমার কলম কালি ছিঁড়ে নিতে চায় বঙ্গদেশ। মেয়েরা জ্যোতিষী নয়, মেয়েরা বচন বলবে না। কে বলেছে এসব নিয়ম? আমার ভেতরে যদি আগুন জাগ্রত থাকে, কত দিন ছাই চাপা দেবে। আমি যে লিখতে চাই, আমি যে বলতে চাই, আমারও মুখের ভাষা আছে। সে কথা বোঝার মতো মন নেই তোমাদের। বঙ্গদেশ বরাহ মিহির। যে ছেলে আমার জন্য বেঁচে ফিরে এলো তার ঘরে, যে পিতা ছেলেকে ফিরে পেল, তারা আজ আমাকে এক ঘরে কোন ঠাসা করে হেসেলে বন্দি করে রাখে। রাজা যদি গুণীজনে সমাদর করে, সে সম্মান আমারও মাথায় পড়ে। যদি তোমাদের পাশেই দাঁড়িয়ে যদি সে সম্মান নিতে পারি, ক্ষতি কি মিহির তাতে? ক্ষতি হলো বড় ভয়ানক, ক্ষতি ছিল বড় ভয়ানক। জীব সামলাতে পারিনি, জীব আগলাতে পারিনি। খোলা মাঠে একা অসহায় দাঁড়িয়েছে মোর জিহ্বা। তলোয়ার খোলা জল্লাদ ছুটে এলো ওকে মারতে। চিৎকার করে বললাম, মারবে তো মারো আমাকে, আমি মরে যাব লহমায়। বেঁচে থাক শুধু জিহ্বা, সুবচনে এই মেয়েকে দুর্মুখ করে তুলো না। বেঁচে থাকো তুমি বরাহ,
থাক ন্যায় দণ্ড। মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না। জল্লাদ তবু থামে না। ভয়ানক এক আঘাতে কেটে নিল আল জিভটা। ঘনা মরে গেল তখনই। আমাদের নারী জিহ্বা মাঠে পড়ে আজও কাঁদছে। মাঠে পড়ে আজও কাঁদছে আমাদের নারী জিহ্বা। নমস্কার। ঘোষপতি। নমস্কার। কবি ভারতভূমির সৌন্দর্য প্রাচীন শিল্পকলায় নিমগ্ন থাকে। নৈসর্গিক প্রকৃতি তাকে আপ্লুত করে, কিন্তু সবসময় তো তা থাকা যায় না। কঠিন বাস্তবে তিনি ফিরে আসেন। সেখানে দেখেন, যা দেখছেন তাতে তিনি হতাশ, বিষণ্ণ, দিশাহীন, পথহারা। নিরন্তর পথের খোঁজে তিনি হেঁটে চলেছেন। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। নিঃসঙ্গ রাত্রির দেশ, তার উপরে একজন নিঃসঙ্গ মানুষ। অদূরে খাজুরাহ মন্দিরের চূড়া, মিথুন মূর্তিগুলি দেওয়াল ছেড়ে লাফ দিয়ে উঠেছে আকাশে। নীল মখমলে শুয়ে নক্ষত্রদের মধ্যে চলেছে নৈসর্গিক প্রেম। আমি যে কোনো দিকে যেতে পারি, অথচ আমার কোনো দিক নেই। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। সেই দিনটি ছিল বর্ষণ সিক্ত। মাঝে মাঝে এমন হয়, আকাশ মাটিতে নেমে আসে, গাছগুলি দু হাত বাড়িয়ে ডাকে, এসো এসো। বোঝা যায় এখন এই পৃথিবী মানুষের জন্য নয়। বস্তু বিশ্বের মধ্যে চলেছে গভীর দেয়া নেয়া। বিদ্যুৎ শিখার মধ্যে রয়েছে গহন কোনো বাণী। রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি। এই রকম সময়ে দিক ঠিক করা সহজ নয়। আমি পা বাড়িয়ে থাকি, কিন্তু কোন দিকে যাব জানি না। ভারতবর্ষের মানচিত্রের ওপরে দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। দিঘি জলে ভাসছে গোলাপি শাড়ি পরা বধূটির সব। তার পায়ের আলতা ধুয়ে যায়নি, তার হাত ভর্তি সবুজ কাঁচের চুড়ি। তার ওষ্ঠ ও অধর তীব্র বিষের দাগে নীল। যারা সহজে চিৎকার করে তারাও চারদিকে দাঁড়িয়ে স্তব্ধ। যারা অপরের হাতে নিহত হওয়ার জন্য প্রস্তুত, তারাও আজ একটু একটু খুনি। এই দিঘির কাছে সে প্রতিদিন আসত তার মনের কথা বলতে। তার তীব্র দুঃখ ছিল না, তীব্র সুখ ছিল না। সে শুধু চেয়েছিল মাঝারি ধরনের বেঁচে থাকতে।
একটা কোনো জায়গা থেকে তো তার মৃত্যুর জন্য উত্তর খুঁজে আনতে হবে। কোন দিকে, কোন দিকে? ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। ঝাঁসি, হায়দ্রাবাদ, নাগপুর, কানপুর, এলাহাবাদ, বিভিন্নমুখী বাস গোল হয়ে ঘিরে ফোঁস করছে। যে কোনো একটায় লাফ দিয়ে উঠে পড়লেই হয়। কিন্তু কেন আমি নাগপুর না গিয়ে এলাহাবাদ যাব না, অথবা হায়দ্রাবাদ না গিয়ে ঝাঁসি না যাবার কোন যুক্তি আছে? ঠিক এক জায়গাতে যাওয়ার গাড়ি ভাড়া আমাকে একবারের বেশি দুবার সুযোগ দেয়া হবে না। আমাকে পাঠানো হয়েছে মাত্র একটি জীবন কাটাবার জন্য। একটি জেলখানা থেকে বেরিয়ে একদিকে যাবার মুক্তি। চোখ বুজে ঝুলির মধ্যে হাত ঢুকিয়ে শুধু একটি কাগজের টুকরো। আমি চোখ বুঝলাম। এই রকম সময়ে মানুষ চোখ বুজে চুপ করে দাঁড়িয়ে থাকে এবং বৃক্ষের মতন স্থান হয়। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। চতুর্দিকে সবকিছুই অচেনা। দুদিক দিয়ে মানুষ আসে যায়, কেউ থামে না, কেউ চোখের দিকে চোখ মেলে না, কেউ আমার কথা বোঝে না, আমি কারুর কথা বুঝি না। কারুর হাতে উজ্জ্বল নীল রঙের বল, কারুর হাতে পাংশু রঙের থালা। কেউ মুঠো মুঠো বাতাস খায়, কেউ অ্যালকোহল দিয়ে দাঁত মাজে। জীবন্ত যুবতীর বুকে শকুন এসে ঠোকরায়, তারা হাসে। শিশু এসে মায়ের আদর কাটতে চাইলে মা কাঁদে। পোশাকের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো পোশাক নেই। মাংসের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো মাংস নেই। এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু দাঁড়াবারও জায়গা পাই না। আমি কি এখানকার কেউ নয়? এ আমার দেশ, এ আমার দেশ বলে চিৎকার করে উঠি। কর্ণপাত করে না একজনও। এমনকি আমার দেশও কোনো উত্তর দেয় না। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। একটি ঠিকানাহীন চিঠি এসেছে, আমায় যেতে হবে। যেমন ভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে, কিন্তু মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না। আমার জন্য একজন প্রতীক্ষায় বসে আছে। সে কোথায় জানি না। সে কি সমুদ্র কিনারে, কিংবা হিমালয়ের মর্মচূড়ায়? সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির ওপর নতুন পলিতে দাঁড়িয়ে আছে? সে কি শুকনো জিহ্বার করে ক্লান্ত জঙ্গলের মধ্যে একাকী শয়ান? সে কি কোনো বিশাল প্ল্যাটফর্মের পাশের জটলার মধ্যে বসে আছে জানু পেতে? সে আমার ছেলেবেলার হারিয়ে যাওয়া সঙ্গী। সে আমার বড় বড় চোখ, বিস্ময়ের বিমূর্ত ছেলেবেলা। আমি মানচিত্রের গলি খুঁজির মধ্যে ছোটাছুটি করি। আমায় যেতে হবে, যেতে হবে। ভারতবর্ষের মানচিত্রের ওপরে দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি। সেই ধান ক্ষেতের জায়গায় এখন ধান ক্ষেত নেই। নদীর ভিতর
ভিতরে নেই নদী, নগর উড়ে গেছে শূন্যে, সেখানে সব ছাদ খোলা মানুষ, সেই একই মানুষের মধ্যে অন্য মানুষ। রক্ত ছড়ানো গোধূলি আকাশের নিচে এক অলীক দেশ। একদিন যারা অনুসরণকারী ছিল, আজ তারাই পলাতক। মহাকুর্মের পিঠে এক অন্ধ লিখে যাচ্ছে ইতিহাস। এক জননী তার প্রতিটি সন্তানের জন্য একটি করে মুরগির ডিমও প্রসব করতে পারেনি, এই তার ক্ষেত। যেখানে স্থাপত্য ছিল সেখানে আজ সুড়ঙ্গ, যেখানেই যাই সেখানেই শুনি এখানে নয়, এখানে নয়। অথচ কোথাও তো হৃদয় থাকবে এবং তার মধ্যে ভালোবাসা। বিজন নদীর ধার দিয়ে আমি হেঁটে চলেছি, উৎস কিংবা মোহনার দিকে। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি। এই আকাশ স্তব্ধ নেই, কোনোখানে যুদ্ধ নেই, হেথা আকাশ রুক্ষ নেই, নিম্নে ভিড় ভ্রষ্ট নেই, মৌন মুখ ভুক মিছিল, মৌন মুখ ভুক মিছিল, মৌন মুখ ভুক মিছিল। এখানে টুকরো দূর দিগন্তে জ্বলন্ত, এখানে আগুন ফুল সে বৃত্তের ফলন্ত, হেথা আকাশ শুষ্ক নীল, নিম্নে ভিড় ভ্রষ্ট নীল, মৌন মুখ ভুক মিছিল, মৌন মুখ ভুক মিছিল, মৌন মুখ ভুক মিছিল। কোনোখানে যুদ্ধ নেই, তবু হাওয়ায় কিসের সুর, আহত আর মোর সুর বিষণ্ণ। অন্ন নেই, পণ্য নেই, বিপন্ন, আকাশের আর কোথাও নেই, কঙ্কালের কলঙ্কের অসংখ্যের খোলো নয়ন, হে অন্ধ। এখানে আজ ভরে না সেই মহাসমর কবন্ধ, এই দারুণ ক্রন্দনেই যুদ্ধ
ভানু সিংহ রচিত 3টি পদাবলী দিয়ে। ভানু সিংহ আসলে ছদ্মনাম। ভানু সিংহ হলেন আমাদের পরম পূজনীয় অন্ধকারের দিশা রবীন্দ্রনাথ ঠাকুর। सुनह सुनह बालिका राख कुसुम मालिका कुंज कुंज फेरनु सखी श्याम चंद्र नाही रे दुलई कुसुम मंजरी दुलई कुसुम मंजरी भोर फिरोई गुंजरी अलस यमुना बहई যায় ललित गीत गाहि रे श्याम चंद्र नाहि रे शशि सनाथ यामिनी বিরহ বিধুর কামিনী কুসুম হার ভইল ভার হৃদয় তার দাহিছে আধার উঠই কাঁপিয়া সখী তারে কারো আপিয়া কুঞ্জ ভবনে পাপিয়া কাহে গীত গাহিছে মৃদু সমীর সঞ্চলে হারাই শিথিল অঞ্চলে চকিত হৃদয় চঞ্চলে কানন পথ চাহিরে কুঞ্জ পানে হেরিয়া অশ্রু বাড়ি ডারিয়া ভানু গায় শূন্য কুঞ্জ শ্যামচন্দ্র নাহি রে কুঞ্জ কুঞ্জ ফেরনু সখী শ্যামচন্দ্র নাহি রে গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে বিষয় ত্রাস লোক লাজে সজনি আলো অঙ্গে চারু নীল বাস হৃদয়ে প্রণয় কুসুম রাস হরিণ নেত্রে বিমল হাস কুঞ্জ বন মে আলো ढाले कुसुमसरा भारो ढाले बिहावसरा बसारो ढाले इंदु औरी पधारो विमल रजत भाति रे मंद मंद भृंग गुंजे अजूत कुसुम कुंजे कुंजे फूटल सजनी पुंजे पुंजे बकुल जूथी जाती रे देखो सजनी श्याम राय नयन प्रेम उथले जाय मधुर बदन अमृत सदन चंद्रमाय निंदिछे आओ आओ सजनी बृंद हे रम सखी श्री गोविंद श्याम को पदार बिंद भानु सिंह बंदिछे श्याम को पदार बिंद भानु सिंह बंदिछे सजनी सजनी राधिका लो देखो बहु चाहिया मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया पिनह झटित कुसुमहारो पिनह नीलो आविया सुंदर सिंदूर देके
बकुल बालिका त्रिसीत नयन भानु सिंह कुंज पथ में चाहिया मृदुल गमन सैम आवे मृदुल गान गाहिया मृदुल गमन सैम आवे मृदुल गान गाहिया मृदुल गमन सैम आवे মৃদুল গান গাহিয়া। নমস্কার। মাত্র ঠিক এইখানে অপমানে বেদনায় আঘাতে প্রতিদিন চুরমার না হলে সত্তার নিজস্ব গাছ থেকে অস্তিত্ব ঝুর ঝুর করে ঝরে না পড়লে সব ফাঁকা লাগে, সব মনে হয় বহুদিন আগে অসতর্ক হাত থেকে পড়ে যাওয়া জীবনের ছত্রখান ছবি, টুকরো বিচ্ছিন্ন বিকৃত শূন্যতার খোলসে ঢাকা যেন আরেক শূন্যতা। পৃথিবীকে মনে হয় হাস্যকর প্লাস্টিকের খেলনার মতো। বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে দিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলো তো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। বলে একজন, হিন্দুত্বের প্রতি আমার আজন্ম টান। দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতন বাজে, আমি বৌদ্ধ হীনযান। এবং তৃতীয় জন বলে, আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান। চতুর্থ পথিক করে উচ্চারণ, আমার ঈমান করেছি অর্পণ আমি খোদার আরশে, আমি তো মুসলমান। পঞ্চম পথিক খুব কৌতূহল বসে কুড়িয়ে পতঙ্গ এক, বলে স্মিত স্বরে, আমি মানব সন্তান। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। প্রাক্কালে আমার আজকের নিবেদন কবি রঞ্জন প্রসাদ মুখোপাধ্যায়ের কবিতা রাখো বলি আল্লাহ রাখা। আমার বাড়ির মায়ে থাকেন রাখো বলি, ডান দিকে পড়ছে আমার আল্লাহ রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছে দুটি শাখা। রাখো হরি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখার খিদিরপুরে জাহাজ ঘাটে। হত্যা চাপায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি ভুলেই গেছি, ধর্ম বা
কেউ জানে না। রাখো হরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লাহ রাখা শুধু চাচা খোদায় ডরাও। আমি বলি খোদা তো নয়, খিদেই ডরায়। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে। তার বিরুদ্ধে আমার জেহাদ, জানের লড়াই। রাখো হরি বলে, দাদা পাখি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরি নামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসে বলি, তোমার হরি মাথায় থাকি, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্ত জনের করিলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লাহ রাখা লাঠি এলো সঙ্গী হাতে, রাখো হরির তেল পাকায় বাঁশের লাঠি ফাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাপে। দু হাত তুলে বোঝায় ওদের, হচ্ছে নাকি যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লাহ রাখা বললে, কাফের হাত চাও মেরেছ। চেঁচায় রাখো আর ছবি না। রক্ত গঙ্গা পড়িল আমার চোখের আগে। যখন হয়ে জ্ঞান হারালাম পথের ধারে, ততক্ষণে ওরাও দুজন ভূতলশালী পরস্পরে সরকি এবং লাঠি মারে। কার যে মতো রক্ত সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি, রাখো হরি কাঁপড়েছিল জলের তরে। আল্লাহ রাখা চাচ্ছিল এক আঁচলা পানি। বহু বছর লাগলো আমার ঘাস হতে, দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছে তো আর ছিল না। ফিরবো কোথায়? ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া। উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই। ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া। গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল। তার পুকুরের পাড়টি নিয়ে কাদের দুটো দস্যে ছিনিয়ে ওড়াই উড়ে। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উঠা হলো মনের ঝাঁকা। আয়না রাখার ছেলে করিম, লাটাই দুটোই কানাই, রাখো হরির পোকা। আমার ঘরে পানি থাকে রাখো, ডান দিকে বসি আমার আল্লাহ রাখা। টুপ, চোখ থেকে গড়িয়ে পড়ল কে? ও নদী বলে ওকে। তবে ওর গল্প শুনি। আশপুটি মাছ, সূর্য বিকেল, জ্যোৎস্না হাওয়া। ওর গল্প অন্য রকম। ওর গল্প কান্না পাওয়া। আমি জানলাম কেমন করে? রাত হাওয়াতে পাখির সুর কানে কানে বলে দিয়ে গেল, নদীটার বাড়ি গুবাজপুর, সিলেট জেলার সুনামগঞ্জ, শিলং পাহাড় চায়ের ক্ষেত।
নদীটা তখন পাকসারে যায়, জল ঘাঁটলেই পিঠেতে বেগ। নদীর মা পদ্মা মেঘ, ছুটোছুটি তার সন্ধে সকাল। এদিকে আও মালিক আমার, খাইয়া যাও 2টা বৃষ্টিকাল। নদীর ঘরে 6 নদী ভাই, সবাই তখন 1 হাঁটু জল। ওদের বাবা মেঘালয়ে ব্যস্ত চেরাপুঞ্জি বাদল। এমনি করে কাটছিল দিন, কাটছিল রাত, গান পেরোনো। কখনো জলে মুখ দেখার, কখনো মেঘে মেঘে বেড়ানো। সে বছর বড় বৃষ্টি হলো, সে বছর বড় মেঘের আকার। ঘন ঘন জলে ছায়া ফেলছে, কালো মুখ 47 সাল। ফিরিঙ্গি মাঝি, নদী কাটো কেন? হাতে শাসালো দেশ ভাগপুর। এ জলে তো বয় বাংলা ভাষা, এ জলে তো নেই কোহিনূর। জ্বলছে তখন কলকাতা নদী, জ্বলছে নদী নোয়াখালী। এ নদীটাও পশ্চিম গেল, ঘাট ভিটে ছেড়ে ছেড়ে সোনাবাড়ি। ভালো থেকো শাপলা আলো, ভালো থেকো সিলেট টাউন। নদী পরিবার ট্রেনে ঠাসাঠাসি, 1 নম্বর শিয়ালদা ডাউন। শিয়ালদা তখন জলে থই থই, শিয়ালদা তখন গিজ গিজ লোক। 6 নদী ভাই পথ হাঁটছে, সঙ্গে মা আর ঋত্বিকি ঘটক। কত মেঘ বেলা পেটে পড়েনি, জ্বর গলা কাঠ, কে দেবে জল? সবাই যখন মুখ ফেরালো, জল খেতে দিল রাস্তার বল। রাস্তার কল, বালতির লাইন, এগুলোই সব নদীর বাড়ি। কেউ ছেড়েছে ঢাকা খুলনা, কেউ ছেড়েছে ব্রাহ্মণবাড়ি। বাবা সেই মেঘালয়ে, মেঘ আসে তবু খবর আসে না। একদিন কালো মেঘ বলে গেল, বাবাকে মেরেছে জিন্না সেনা। বাবাকে মেরেছে জিন্না সেনা, বাবাকে মেরেছে জিন্না সেনা, বাবাকে মেরেছে জিন্না সেনা। ভিটে ঘাট ছেড়ে যাবে না বলে বাবাকে যত করে অপমান, বাবার ঠোঁটে একই কথা, বাংলার নদী, বাংলার জল, পূর্ণ হোক হে ভগবান। বাংলার নদী, বাংলার জল, পূর্ণ হোক হে ভগবান। নদী পরিবারে ছড়িয়ে যাবে, ভয়ে ভয়ে সব জলে জলে কাঁপি। বড় ভাই গেল দণ্ডকারণ্যে, নোনা নদী গেল মরিচ ঝাঁপি। মা নদী বুড়ি গঙ্গার সাথে বসে থাকে জল বুক করে ভার। ঢেউ ভেঙে ভেঙে কপাল চাপড়ায়, ভাইঙ্গা গেল আমার সোনার সংসার। পূব দিকে তখন মেঘ জমেছে, মেঘের ঘরে অশনি বাসা। 5 কোটি বাঙালি নদী, শেখো তোমরা উর্দু ভাষা। মেঘনা নদী, পদ্মা নদী, কেউ কাগজে দিল না সই। আমরা তো সব বাংলার নদী, আমরা তো কেউ সিন্ধু নই। আমরা তো সব বাংলার নদী, আমরা তো কেউ সিন্ধু নই। আমাদের গাঁ শ্যামলা মাটি, ঘোমটা আকাশ, 1 ফোঁটা তিল। বিশ্বাস না হয় জিজ্ঞেস করো, চড়ুই, শালিক, শঙ্খচিল। নাজিমুদ্দিন খাও যতক্ষণ ভাঙতে এলো বাংলার ফুল। ওর মুখে ঢেউ আছড়ে পড়ে, জব্বার বরকত সালাম রফিকুল। আয়ুবারে রাজাকার মিলে ঘর পোড়ালো, গ্রাম করে খালি। বাঙালি নদী গ্রাম তবু এক কথা, আমাদের আল্লাহ বাঙালি, ঈশ্বর বাঙালি। আমাদের আল্লাহ বাঙালি, ঈশ্বর বাঙালি।
তারিখ 52 সাল শুনতে পাওনি? আর কেবল না ভীতু নদী জল, ওই এলো বলে মুক্তি বাহিনী, হিন্দু না ওরাও মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, শেখ মুজিবর কান্ডারি, আমরা সবাই তোমার আপন। আমরা কেউ তোমার ছোট পিসি, কেউ তোমার বড় ফুফা, তোমার সঙ্গে দাঁড়িয়ে বলছি 4 দফা 4 দফা। আমরা মরছি ভোলার বাড়ি, আমরা মরছি জগন্নাথ হল, আমরা যত মরছি তত ইয়া ইয়া খালের হাসি খল খল। সঙ্গে লড়ছি ক্ষীরের পুতুল, টুনটুনি পাখি, বুড়ো আংলা, সমস্যারে বলছি আমরা জয় বাংলা, জয় বাংলা। বড় ভালোবাসি 71 সাল 16ই ডিসেম্বর, বড় শুভ দিন, যেখানে খুশি বয়ে যাও জল। আজ থেকে যেন তুমি স্বাধীন। ফিরে আসি কলকাতা পাড়া, সাল হলো 2006। সিলেটি নদী বুড়ো হয়েছে, পকে তবু সে এখনো খ কয়। 2 ছেলে তার বয়ে যাওয়া জল, চলে গেছে ওরা ঘাট ঘুরে ঘুরে। একজন হলো বিলেতে ডাক্তার, অন্য ছেলে সিঙ্গাপুরে। কাছে রইল গুগলি শামুক, কাছে রইল ঘরের কোণ, ঘোলাটে চোখে জল ভরে আসে। কে আপন তোর, কে আপন? মরিচ ঝাঁপি দণ্ডকারণ্যে শুকিয়ে গেছে সব কটা দাগা। কলোনি বাজার, পাট সার্কাস, মৌলালির পর এলো শিয়ালদা। বৃদ্ধ নদী শীষ দিল ঠোঁটে, আজ সব পাখি গায় ভাটিয়ালি সুর। বলতে একটু ভুল হলো আমার, শিয়ালদা নয়, নদী এলো চিতপুর। 1415 নববর্ষ রোদ, আকাশে দুঃখ নেই কণা। চিতপুর থেকে ছাড়লো ট্রেন, তারপর গেদে এলো দর্শনা। পোড়াদাহা, ঈশ্বরদী, ইব্রাহিম বাগ, তারপরে টাঙ্গাইল। মনে মনে কত আলোক বর্ষ, পায়ে হেঁটে মোটে কয়েকটা মাইল। সিলেট শহর যাইও আমি, জয়দেবপুর স্টেশনে নাইবা, আমার জন্য পাইয়া আইও, বইয়া থাকিও সুজন নাইয়া। আমার জন্য পাইয়া আইও, বইয়া থাকিও সুজন নাইয়া, সুজন নাইয়া। ভোরের পাখি ডাকে কোথায়? ভোরের পাখি ডাকে, ভোর না হতে ভোরের খবর কেমন করে রাখে? এখনো যে আধার নিশি জড়িয়ে আছে সকল দিশি। কালীবরণ পুচ্ছ ডোরে হাজার লক্ষ পাখি। ঘুমিয়ে পড়া বনের কোণে পাখি কোথায় ডাকে? ওগো তুমি ভোরের পাখি, ভোরের ছোট পাখি, কোন অরুণের আভাস পেয়ে মেলো তোমার আখি। কোমল তোমার পাখার পরে সোনার রেখা স্তরে স্তরে, বাঁধা আছে ডানায় তোমার উষার রাঙা রাখি। ওগো তুমি ভোরের পাখি, ভোরের ছোট পাখি। রয়েছে বট, শতেক জটা ঝুলছে মাটি বেটে, পাতার উপর পাতার ঘটা উঠছে ফুলে ফেটে। তাহারি কোন কোণের সাথে নিদ্রাহারা ঝিঝির ডাকে বাঁকিয়ে গ্রীবা ঘুমিয়েছিলে পাখাতে মুখ ঝেপে। যেখানে বট দাঁড়িয়ে একা জটায় মাটি বেটে। ওগো ভোরের সরল পাখি, কহ আমায় কহ,
ছায়ায় ঢাকা দ্বিগুণ রাতে ঘুমিয়ে যখন রহ, হঠাৎ তোমার কুলায় পড়ে কেমন করে প্রবেশ করে আকাশ হতে আধার পথে আলোর বার্তা বহ। ওগো ভোরের সরল পাখি, কহ আমায় কহ, কোমল তোমার বুকের পরে রক্ত নেচে উঠে, উড়বে বলে পুলক জাগে তোমার পক্ষ ফুটে, চক্ষু মেলি পুবের পানে, নিদ্রা ভাঙা নবীন গানে, অকুণ্ঠিত কণ্ঠ তোমার উৎস সমান ছুটে। কোমল তোমার বুকের তলে রক্ত নেচে উঠে। এত আধার মাঝে তোমার এতই অসংশয়, বিশ্বজনে কেহই তোরে করে না প্রত্যয়। তুমি ডাকো দাঁড়াও পথে, সূর্য আসেন স্বর্ণ রথে, রাত্রি নয় রাত্রি নয় রাত্রি নয় নয়। এত আধার মাঝে তোমার এতই অসংশয়। আনন্দেতে জাগো আজি, আনন্দেতে জাগো, ভোরের পাখি ডাকে যে ওই, তন্দ্রা এখন নাগো। প্রথম আলো পড়ুক মাথায়, নিদ্রা ভাঙা ক্ষীর পাতায়, জ্যোতির্ময়ী উদয় দেবী আশীর্বচন মাগো। ভোরের পাখি গাহিছে ওই, আনন্দেতে জাগো।